সুন্দর একটা মাছ নিয়ে খেলছেন অভিজ্ঞ শিকারী, 85 বছর বয়স। দেখুন কত সুন্দরভাবে খেলছেন মাছটা নিয়ে। এই যে মাছটা এখন এখানে আছেন, আপনাদের দেখাই। অনেকক্ষণ পর একটা হিট, বড় সাইজের। দেখতে পাচ্ছেন বড় সাইজের একটা রুই মাছ, হয়তো বডি হিট হয়েছে, দেখতে পাচ্ছেন। ভালো শুনবে আজকে মনে হয় তেমন একটা ইয়ে হয় না। দুই পাশ দিয়ে খেলছেন। হাত দিয়ে না ভাই। দেখতে পাচ্ছেন মাছটা এখানেই অনেক শক্তি কাটাচ্ছে মাছটা। বডি হিট হয়েছে, বডি হিট হয়েছে মনে হয়। বডি হয়েছে আমার মনে হচ্ছে। দেখতে পাচ্ছেন দারুণ সাইজের মাছটা নিয়ে খেলছেন, বড় সাইজের মাছ। বলতে হবে দারুণ সাইজের রুই মাছ।